দর্শন করেছি হৃদয় আমার কি স্বপ্ন দর্শন করেছি হৃদয় যদি যাই আমি সেই চিকিৎসার উপরে হবে নাকি আমার এই সাথে এক অপরূপ সুন্দরীর দর্শন শুধু দর্শন নয় তার সাথে হবে আমার প্রেমের আদানত তাই তো আমি আমার এই গুরুজনের মুখে শ্রবণ করেছি এই ভরি নিশ্চিত স্বপ্নটা কি সত্যি হয় তবে তাই যদি হয় ওই তো জানো ঋষি প্রভাত চলেছে ওই ঋষি প্রভাতে আমি চলে যাবো সেই কিন্তু কিভাবে যাবো রয়েছে আমার এই শাখা আমার এই শাখাকে ডেকে নিয়ে শাখা মিলে চলে যাবো সেই দিদির সরোবরে শাখা এসো শাখা এসো কি ব্যাপার শাখা সত্যি বলেছো শাখা শাখা তোমাকে অনেকক্ষণ ধরে আমি ডাকাডাকি করছি পরে তো শাখা তুমি কোথায় ছিলে তখন আমি বাড়ির কাজকর্মগুলো করেছিলাম তোমাকে কেন ডেকেছি কেন আজ নিশাকে আমি আগে স্বপ্ন মেরেছি হ্যাঁ আর এই সংসার কি সংসার তুমি জিজ্ঞেস করবে না কি সংসার দেখেছি কেন এই ঋষির প্রভাতে যদি যাই সেই মানিক সরোবরের তীরে হবে নাকি আমার এই সাথে এক অপরূপ সুন্দরীর দর্শন তাহলে ভালো মনে চলো সত্যি বলছো সখা যদি যাওয়ার সময় একটু গুলি গুলি করে সুন্দর করে তুমি মধুর মিষ্টি মুখে গান গাও না গানের ছন্দে ছন্দে আমরা চলে যাবো তাই বুঝি আচ্ছা আমি গানে বলবো সেই গানের ছন্দে ছন্দে চলে যাবো আমরা সেই মানুষ সরোবরে তাই না আচ্ছা দেখো বন্ধু বলো তোমাকে আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি তাই না আমরা ছোটবেলা একে খেলাতে ভাতে খাই একসাথে ঘুমাই একসাথে পাঠশালায় যাই কিন্তু বন্ধু তোমাকে আমি খুবই ভালোবাসি এই জন্যই সেই ভালোবাসার থেকে ছোট্ট একখানি গান গাইবো গানের ছন্দে ছন্দে চলে যাবো আমরা ঠিক আছে আরে দিদি রাইতে তোমায় আমি দিদি রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার শোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে জীবনের তরে আর তখন কিন্তু বলবো তখন কিন্তু বলবো আমার সোনা বন্ধু রে কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে
স্বপ্ন আজ নিশ্চয়ই অবসর নেই যেন ভোরের ফোয়ারা ভেদ করে শিহরে জানি গেল স্বপ্ন এই নিশ্চয়ই অবসরে যদি যাই মানুষের উপরে স্থানে আমি নাকি হব সংসারের সম্ভবই তাই তো এই ভোরের সমস্যা সত্য করতে এক রাস আশার জীবে জেলে ছুটে যাবো সে মানুষের বলে তাই তো মা এতদিনে আমার প্রতি তোমার করুণা বর্ষণ হয়েছে তাই বন্ধা গানে যাবে বলছে আমি হব সংসারের জননী তবে একা নই ঘরে রয়েছে দাসীকে সঙ্গে নিয়ে তবেই যাবো সে মানুষের বলে দাসী দাসী কোথায় তুমি মা তুমি আর কাজ ফেলে রাখেছেন বাড়িতে তাই দিবেন না খাওয়া এসো মা আসছি হলো না রেখে দিলাম যাবো না সাইকেলে যাবো না গাড়িতে যাবো রে পায়ে হাইতে জলকাদা লাগাই দিবি সারি কি খেতে বসেছিলে বলবো পরে বলেন কেন ডাকলেন এই ভোরের বেলায় তুমি খেতে বসেছো আর বলি না দুনিয়ার কাজ ফেলে রেখেছেন খাওয়ার টাইম পাইনি সারা রাত তুমি করেছো কাজ আজকে তো চলো এগুলা দেখে পুরা ছেটালো তুমি করেছো সব তাই না এগুলা সব কে জল ছড়ালো তুমি করেছো কুটি গেলাম আমি তাহলে হয়তো সত্যি আচ্ছা বলেন কেন ডাকলেন কেন জানো স্বপ্ন দেখেছি স্বপ্ন এর জন্যই পাড়ার লোকগুলো আমাকে বলেছে কি বলেছিল আমি যখন কাজে আসছি তখন পাড়ার লোকগুলো বলছে হাঁটে ছুঁড়ে ছুঁড়ে খেয়ে যাবি তুমি কি বললি তা আমি বলছি আমি কাজে যাবো মায়ের বাড়িতে জানি পাড়ার লোকগুলো কি বলছে জানেন কি বলেছে তারা বলছে ও মা ওই বাঞ্ঝি মাগিটার বাড়িতে কাজে যাবি তারা বলেছে এরাই বলেছিল হাত দিয়ে আছে এরা বলেছিল ওরা বলেছে এরাও বলেছিল সবাই আগে বলেছিল এরা বলেছিল আমি জানি আমার এই রাজ্যের প্রজারা আরে মানে বউটিরা তারা অনেক ভালো তারা ভদ্র সভ্য তারা সেটা বলতেই পারে না সে বলছে কি মা আমি তো বুঝতে পেরেছি দুধ কলা দিয়ে ওদের কাল সাপ পুষে রেখেছি সে বলতো মারে এই মা না মা আমি ওর কোনো লোক নই তুমি বলতে পারো আমি জানি তুমি বলেছো আমি বলি তো আচ্ছা কি বলেন জানি ভালো লাগে স্বপ্ন দেখেছি যদি যাই মানুষের উপরে স্নানে আমি হব সংসারের সম্ভবী সন্তানের মা হ্যাঁ বাহ বাহ কিন্তু বড় নতুন কথা তাই তো তাহলে কি করতে হবে আমার সঙ্গে যেতে হবে কোথায় সরোবরে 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 মা আগে আমাকে তো এমনি গ্রামের লোক দেখতে পারে না তোমায় দেখতে পারে না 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 কি ক্ষতি করি তবে আর বলি না আমাকে সবাই দেখতে বলে হ্যাঁ দুই ভাতারে বলে ডাকে তুমি ভাতারে বলে ডাকবি হ্যাঁ দেখো তো এত সুন্দর মেয়েটি কেন বলে না বলে তোমার আর বলি না তারা নিশ্চয় কিছু জেনেছে ওই ভূতনি দিয়ার থেকে ধান কাটা পয়টা এসেছিল মা ধান কাটতে আমাদের গ্রামে হ্যাঁ হ্যাঁ এবারও আসবে হ্যাঁ তো ধান কাটা পয়ট করে আসছিল মা তো ওই পাইটের সঙ্গে না একবার পালিয়ে গেছিলাম আমি পালিয়ে গেছিলে হ্যাঁ তারপর যখন গেলাম মা ভূতনিতে ঘোরার দেশ যাওয়ার পরে মাথাতে ঘোমটা দিলাম এরকম করে ঘোমটা দিয়ে গেলাম শ্বশুর বাড়ি তো আমার শাশুড়ি যেটা আমার শাশুড়ি তোমার শাশুড়ি আমার বরকে জানাকে বলছে কি এ বহু কান্নাকে মুখ দেখে তো আমি তো চুপ করে লক করে আছি এক জায়গাতে এবার আমার ঘোমটাটা চাইলে আমার বরকে জানা কি বলছে জানেন কি বলছে দাদা বলছে এ মা মৌমিকা মুখ তো চিনার লাগে এ কথা বলেছে और भात খেলাম না এইটুকু কথার জন্য খেলাম না তা বলেনি মা কেন বলেছি
যে বউটার মুখ দেখে চেনা চেনা লাগছে, তোমার হয়তো কোথাও দেখেছিল আর কি। এটা বলেছে? হ্যাঁ, আমি ভাবছি কখন ছিনার বেলা আমি ওই জন্য কথাই বলেছে ভেবে চিন্তে করো কাজ। আর ভাত খেলাম না। আমাদের গাজুল একটা বাদ মাগেরা বলে জায়গা আছে, আদিবাসী তো, ওখানে একটা ছাতিয়া মেলা লেগেছিল। হ্যাঁ, এবারে মেলাতে মা ঘুরতে ঘুরতে গেলাম, ঘুরতে ঘুরতে একটা ছেলের সঙ্গে লাইন হয়ে গেল মেলা। ওই মেলাতেই হাতুড়ে টানতে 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 আর বাড়ি থেকে চলে গেলাম। যখন চলে গেলাম মা, যাওয়ার পরে দেখছি ওই ছোড়া আগেও বিয়ে করেছিল। আগের পক্ষে একটা বলছিল, আগের পক্ষের বউটা নাই, তাহলে ওই আগের পক্ষের বউটা বেটা আর বেটি, বেটাটা ঠিক এরকম আর বেটিটাই দিকে লিপস্টিক কাটাটার মতো। এত বড় বড়। হ্যাঁ, যখন মা গেলাম হ্যাঁ, তো চেংড়াগুলা ভাবছে আমি না হয় ওদের মা। এবার আমাকে দেখে কি বলছে জানেন? আমাকে দেখে দৌড়াই আসছে, আমার দিকে আসার পরে বলছে হিন্দা বল দেখা জমে। আমি বলছি কি বলছে রে বাবা, বুঝতে পারি না। আমাদের মধ্যে বলে দিদা শাশুড়ি, আর আদিবাসীদের মধ্যে বলে বড় বড় বলছে ছুরি, তুই আমার লাঠি ভাত খাবি না, লাত খাবি। আমি বলছি তো লাত খাবো না, তোরা ভাত খাবো। ওটাও ছেড়ে দিলে কেন ছাড়লাম জানে? কেন মা? চেংড়াটা ছিল কালো। হ্যাঁ, যদি বিয়ের পরে বাচ্চাগুলো কালো কালো হয়, খুব ভালো করেছো। বললে কেউ ভাত খেলাম না। তুমি এত সুন্দর একটি মেয়ে আর কারো সঙ্গে বিয়ে করে খাওয়া দেখা যায় না। আমি বলছিলাম কি ওদের সঙ্গে যখন হইল তো ট্রাক্টর বলার সঙ্গে সঙ্গে শোনো মা, আমার সঙ্গে গেলে কেউ তোমার এভাবে গালাগালি করবে না। করবে না তো? না না, যাবো যাবে না। আমি রাজি রাজি মাতা। তাহলে কি করতে হবে? কলেজ বাড়িতে নিয়ে এসে যাও। কইরে কলস আর কইরে বালতি। বড় বাড়ির বড় কলস আপনি জানেন না? রাজবাড়ির বড় কলসই হয় না। চলে চলে বেশ বেশ মা, তবে বলছি কি এবার শুধু মুখে যাবে? তো কি করবো? কিছু করবো না? টোটো গাড়ি লাগিয়ে দেবো নাকি? ওখানে কিছু আছে না জানি। শোনো মা, বলছি কি এই ভোরের বেলায় দেখো কত সুন্দর পাখিরা গান গাইছে। সত্যি তো? তাদের সুরে সুর মিলিয়ে তুমি এখানে গান গাও না? গান হবে আমার মাথাতে, ও মুখে মুখে হবে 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 এসো, এসো, এসো। তুমি কি শুধু গান গাও? যে আমার কণ্ঠ আমি শুনেছি। ওই আমার মন ময়না সুন্দর। আজও বোঝে না, ওই আমি বুঝাই কেমনে তুমি ছাড়া। কোন দিকে আছে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।